গাইস আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটা আপনাদের জন্য দারুণ একটা ইন্টারেস্টিং একটা ভিডিও থাকবে। কারণ আজকে আপনাদের সামনে এনেছি আহুজা ভার্সেস সাউন্ড স্ট্যান্ডার্ড, যেটা হচ্ছে আহুজা হচ্ছে আমাদের 3200 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার, আর সাউন্ড স্ট্যান্ডার্ড একটা 4000 ওয়াটের অ্যাম্পলিফায়ার। কোনটা আপনাদের জন্য ভালো হবে সেটাই আজকে ভিডিওটা থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me. Looking for change, looking for pain. Pulling a mob, pushing a train. I'll never stop, stick to a lane. Pick up the pieces and go rearrange. I'll be the best above all the rest, put me to the test. Expect nothing less, you check as I'm chess. What's happening next, yeah. He got the venom, a tangible weapon, no coming in second. This life is a lesson, he got a new engine from pain, it's a blessing. New focus, no guessing, just bold and obsession. All in his possession, you got their attention. I'll leave an impression and take your redemption. Just kill, no discretion, your mind is a weapon. 11-11, it's time for progression, You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me. People like sheep move feet, hurt it easy. You don't wanna be fast asleep when they sleep. তো তোমাদের আমি ক্লোজ লুকটা দেখিয়ে দিয়েছি, এবার তোমাদের আমি অ্যাম্পলিফায়ারগুলোর পাওয়ার রেটিংটা বলে দিচ্ছি। তোমাদের আহুজার 3200 ওয়াটের পাওয়ার রেটিং হলো 8 ওহমসে 700 ওয়াট লোড দেয়, 4 ওহমসে 1100 ওয়াট লোড দেয়, আর 2 ওহমসে 1600 ওয়াট লোড দেয়। আর আমি ব্রিজ মোডের কথা বলবো না, আর তোমাদের আমি একদমই মানা করবো ব্রিজ মোডে চালাতে। ব্রিজ মোডে চালালে তোমার স্পিকারও কেটে যেতে পারে, অ্যাম্পলিফায়ার খারাপ হওয়ার খুব সম্ভাবনা থাকে। আর কোনো দরকার নেই, একটু বেস কম দিয়ে বা তোমার একটু পাঞ্চ কম দিয়ে তুমি চালাতে পারো, ডাইরেক্ট এক সাইডে বেস আর 600 ওয়াটের বেস তো আরামসে চলবে। 600 ওয়াট 800 ওয়াট কোনো টেনশন নেই। সি অ্যাম্পলিফায়ারটার পাওয়ার রেটিংটা বলে দিই। তোমার সি অ্যাম্পলিফায়ারটা 8 ওহমসে 800 ওয়াট লোড দেয়, 4 ওহমসে 1200 ওয়াট লোড দেয়, আর 2 ওহমসে 1600 থেকে 2000 লোড দেয়। কারণ এইটা হচ্ছে 1200 ওয়াটের জন্য খুবই স্টেবল একটা অ্যাম্পলিফায়ার। আর এটা 2 ওহমসও ভালো চলে, কিন্তু 2 ওহমস এখনো গুগল বা আমি অনেক জায়গায় সার্চ করে দেখি সবার আলাদা আলাদা পাওয়ার রেটিং দেখিয়েছে। তো সেটাই আমি একটা তোমাকে আইডিয়া দিয়ে দিলাম, 1600 থেকে 2000-এর মধ্যে একটা রেটিং এটা দিয়ে দেয়, ঠিক আছে, পাওয়ার দিয়ে দেয়। তো এইবার তোমাদের পাওয়ার রেটিং হিসাবে তোমাদের মনে হবে যে CA12 জিতে গেল, কিন্তু সেটা না। আহুজা 3200 ওয়াট খুবই একটা ভালো অ্যাম্পলিফায়ার। CA তোমার ক্লাস এইচের মধ্যে এটার ড্যাম্পিং ফ্যাক্টরটা বেশি আছে, প্লাস তোমার হচ্ছে এটা একটু পাঁচটা ভালো আছে। কিন্তু তোমার আহুজা খুবই একটা ভালো একটা অ্যাম্পলিফায়ার। আমার পার্সোনালি দুটো অ্যাম্পলিফায়ারই চালাচ্ছি, তোমার কোনো অসুবিধা হবে না দুটো অ্যাম্পলিফায়ারই চালানোর সময়। তো আর সবচেয়ে বড় কথা, তোমাদের এবার দুটোর মধ্যে আমি তফাৎ বলে দিই, তোমাদের কোনটা নেওয়া ভালো হবে। আর আমি তোমাদের এটার অবশ্যই এখনই তোমাদের সাউন্ড টেস্টটাও দেখিয়ে দেবো, তোমরা নিজেই অবশ্যই বুঝতে পারবে যে সাউন্ড টেস্টটা কোনটা ভালো হচ্ছে, কোনটার সাউন্ডের কোয়ালিটিটা ভালো, ঠিক আছে। তো তোমাদের আমি বলে দিই, আহুজার অ্যাম্পলিফায়ার তোমাদের গরুর গাড়ির মতো, যে যতই লোড দাও টেনে নিয়ে চলে যাবে সেম। কিন্তু এইটাতে তোমার CA12-এ তোমার যদি তুমি ঠিক মতো বেশি লোড না দাও, তোমার অপারেটর ভালো না থাকে, তাহলে তোমার স্পিকার অবশ্যই কাটিয়ে দেবে। স্পিকার তোমার আহুজা 3200 হতে কাটবে, কিন্তু অনেকটা সেভে রাখবে, কিন্তু সেভে রাখবে না। তো তোমাদের আমি এটাই প্রিফার করব যে কোয়ালিটি ওয়াইজ বা অপারেটর ভালো হলে তোমরা CA12 নিতে পারো। আর যদি তোমাদের হাত ভাড়া বা তোমরা কাস্টমারের হাতে ছেড়ে দিবা, বা সে তোমার নর্মাল আছে ইউজার আছে, তাদের জন্য তোমরা 3200 ওয়াট নিতে পারো। দুটোই ভালো অ্যাম্পলিফায়ার, দুটোই কোনো অসুবিধা নেই। তোমার এরপরে আমি তোমাদের জন্য স্ট্রেঞ্জার ভার্সেস আহুজা আর হচ্ছে CA12 নিয়ে আসবো। তো তোমাদের সাউন্ড টেস্টের আগে অ্যাম্পলিফায়ারগুলোর প্রাইসগুলো বলে দিই। তোমার আহুজার 3200 ওয়াটের প্রাইস হলো 36,000 টাকা, আর CA12-এর প্রাইস হলো 35,000 টাকা। আর তোমার এই প্রাইস সেকশনে এই দুটোই অ্যাম্পলিফায়ার খুবই ভালো। আর হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের অ্যাপ্রক্স প্রাইস থাকলো 2,000 কম বেশি হতেই পারে, ঠিক আছে। তো তোমরা সাউন্ড টেস্টটা শুনে নাও। তো প্রথমে কানেকশন আমরা CA12 করবো। তো কানেকশনের জন্য আমাদের নিয়ে নিতে হবে এক্সেল আর মেল ফিমেল। আর মিক্সারে আমাদের মনো লেফট রাইটে ঢুকবে, এইখানে একটা ঢুকবে, এইখানে একটা ঢুকবে, ঠিক আছে। আর নেক্সট চ্যানেল অ্যাম্পলিফায়ারে সেরকম কোনো ব্যাপার নেই, চ্যানেল 1-এ একটা ঢুকবে আর চ্যানেল 2-এ একটা ঢুকবে, ব্যাস কমপ্লিট। বক্সের পিকন লাগিয়ে নেব।
আমাদের বক্স চলবে এই দুটো। এটা আমাদের দুটো 1200 ওয়াট করে লাগানো আছে, এটাতে 600, এটাতে 600, এটাতে 600, এটা 600, দুটো আমাদের 1200 ওয়াট হয়ে গেল। 750 টুইটার আছে। দুটো তার লাগানো কমপ্লিট। এবার আমরা লাইনটা দিয়ে নেব। এই যে লাইনটা দিয়ে নিলাম, লাইন চলে আসলো। মিক্সারে লাইনটা দিয়ে নেব, মিক্সারে লাইনটা চলে আসলো। মোবাইল জ্যাক, মেশিনের ভলিউম ফুল করে নেব আমরা। আর সং প্লে করার জন্য ইয়ে নিয়ে নেব মোবাইল। এবার সাউন্ডটাকে ওঠাই। এবার আমরা ভলিউম সাউন্ড সব সেম রাখবো, সেম সং সেম ইয়ে। এবার এই সেম আমরা আহুজাতেও ভলিউমটা ফুল করে নেব। এবারে ভলিউম ফুল করে নেব, এটাতে যে সাউন্ডটা আছে এটাতেও সেই সাউন্ডটা দেবে। এবার দেখবো কোয়ালিটিটা কেমন আসছে। ঠিক আছে, জাস্ট পাওয়ারটা দিয়ে নিলাম, অ্যাম্পলিফায়ারের ভলিউম ফুল। এবার জাস্ট শুধু মিউজিকটাকে প্লে করে নিলাম আর এটাকে এবার তোমরাই ডিসাইড করো কোনটার সাউন্ড ভালো ছিল, কোনটার সাউন্ড কোয়ালিটি ভালো ছিল। সেম ভলিউম সেম সব কিছু দিয়েই চালিয়েছি, তো এবার তোমরাই বুঝতে পারবা যে কোয়ালিটিটা কার বেশি ছিল বা কার কম ছিল। কিন্তু আমি নিজে বলবো দুটো অ্যাম্পলিফায়ারই ভালো। আমাকে পার্সোনালি আমি আহুজাকে একটু পছন্দ করি বেশি, কারণ আপনাদের আপনারা কোয়ালিটি সব কিছু আপনাদের সামনে দেখে দিলাম, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই হবে। তো গাইস, আশা করবো ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। আর তোমরা কমেন্টে জানিও তোমাদের কি প্রবলেম, বা এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তো আমাকে সাজেস্ট করো। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে। তো তোমরা এভাবেই আমাকে ভালোবাসতে থাকো। তো টেক কেয়ার, টাটা, বাই বাই, জয় হিন্দ।